এখন বাজে রাত পাক্কা 11:30। আমার বাড়ির সামনে অনেকগুলোই মুদিখানা দোকান আছে, পায়ে দুপা হাঁটলেই মুদিখানার দোকান। কিন্তু যেহেতু রাত হয়ে গেছে, পুলিশে পারমিশন দিয়েছে 11টা অব্দি লাস্ট দোকান খোলা রাখতে, তারপরে দোকান যেন খোলা না থাকে। তো কি আর করার, যাই হোক আমি কিছুটা মুদিখানার জিনিস কিনে নিয়ে এখন যাচ্ছি বাড়ি। তারপরে দেখি ও মা, পান দোকানগুলো খোলাই রয়েছে। এই যে দেখো, এখানে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, শুধু আদা রসুন পেঁয়াজ লঙ্কা লেবু এইসব পাওয়া যায় না। তো সেগুলোই কেনার জন্য আমি গেছিলাম অন্য জায়গায়। বাবারে বাবা, এখন ভয়েস ওভার করছে রাত 1:15, আর এইদিকে পাশে কুকুরগুলো প্রচুর চিৎকার করছে। ভাবছিলাম সুন্দর করে ভয়েস ওভার করবো, একটু ফানি ফানি ভয়েস ওভার দেবো, তারপর দেখছি কুকুরে চিৎকার করছে। গাইস, তোমরা কি শুনতে পাচ্ছ? দূর ব্যাং, কত ভালো ভয়েস ওভার করবো ভাবলাম, হলোই নাই, কুকুরের চিৎকার করতে। যাই হোক, আমার মা কি কি মশলাপাতি নিল তোমরা তো দেখে বুঝতেই পারলে, আমার আর নামগুলো বলা লাগবে না। আর এইদিকে দেখো টেকনোলজিয়া, আমার মা বলেছি আগের ভিডিওতেও, কোনো রকম কোনো প্রবলেম হলে বলে না যে এই প্রবলেম হচ্ছে, ঠিক করে দে, এই করে দে, ওই করে দে, 14 বার করে বলে না। আমি আমার যেটা চোখে পড়ে আমি সেটাই ঠিক করি। অনেক দিন ধরে হলো আমি সেরকম রান্না বান্না করি না। আজকে রান্না করতে এসে দেখি ও মা মিক্সির বাটির ঢাকনাটাই ফুটো হয়ে গেছে। কি করে সেটা আমি জানি না, ভেঙে হয়ে গেছে আর কি। আর আমার মা খুব সুন্দর একটা আইডিয়া বার করেছে, এই যে প্লাস্টিক ঢাকা দিয়ে এরকম ভাবে মিক্সি করবে। তোমাদেরও যদি বাটি ফুটো হয়ে যায় তাহলে এরকম করে করতে পারো, ঠিক আছে? হি হি, আমরা গরিবস গাইজ, আমরা গরিবস, এরকম করেই করি সমস্ত কিছু ব্যবস্থা। তোমরা কারা কারা এরকম ভাবে ব্যবস্থা করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে চিকেনটা আজকে আমি রান্না করছি। আমার মা বলছে যে তুই আলুটা ভাজ এরকম করে যা যা করে বললে সেরকম করে ভাজলাম। দেখো, আমি রান্না বান্না করতে পারি টুকটাক। রাত 1-1:30টার সময় আমি বাইরে বসে বসে ভয়েস ওভার করছি। একটু আগেই কুকুরগুলো চিৎকার করছিল, তারপরেই দেখি এই গাড়িগুলো নিয়ে লোকগুলো যাতায়াত করছে। এত রাত্রেবেলা কোথায় যাচ্ছ গো? তোমরা কোথায় যাচ্ছ? হ্যাঁ, ভুই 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 ভুই, শান্তিতে করে ভয়েস ওভারও করতে দেয় না। আমি ভাবলাম ভিডিওতে আমি আলাদা ধরনের কথা বলবো আর আলাদা ধরনেরই কথা বলছি গাইস। যাই হোক, একটুখানি আমি রান্না করছিলাম, তো এইদিকে আমি খুন্তিটা নাড়াচাড়া করছি। ভাবলাম একটু ভিডিওতে আমার মুখটা দেখা যাবে। ও মা, দেখছি মুখটাই দেখা গেল না। যাই হোক, বাকি সিনগুলো কেটে দিয়েছি। তারপরে এই যে দেখো, নাড়াচাড়া করার পর আলুটা দিয়ে দিলাম, ঢাকা লাগিয়ে দিলাম। ঢাকা লাগানোর পর কিছুক্ষণ পর আবার খুললো আমার মা। আর এইদিকে দেখো তেল ছেড়ে দিয়েছে। তারপর আবার ঢাকনা লাগালাম, মাকে বলে মা 5-10 মিনিট পর আবার ঢাকনাটা খুলবে। তো ঢাকনাটা আবার খুললো। তারপর দেখো অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। তারপর মাকে বললাম একটুখানি জল ঢেলে দাও। ঘরে চিকেন রান্না হচ্ছে আর আমি দৌড়ে গাইস কোথায় যাচ্ছি বলে তো? আমি যাচ্ছি এখন ম্যাগি আনতে। ম্যাগি, এই যে বন্ধনা, ও হয়ে গেছে ভেজিটেরিয়ান, ও বলছে আমি ম্যাগি খাবো, চিকেন খাবো না। তো আবার একা একা যাবে, তাই আমি একা একা যাচ্ছি না। আমার সাথে আর একটা ভাই আছে পাশের বাড়ির, ওকে বললাম চল তুইও আমার সাথে। তো দেখছি দোকান বন্ধ। আরে দোকান বন্ধ তো কি হয়েছে, দোকানদারের ঘর চিনি নাকি? ঘরে গিয়ে বলছে 4টে ম্যাগি হবে। তো গাইস, এই